আমরা শুরু করতেছি রৌমারি থেকে, আর আমরা যাবো চিলমারি বন্দরে। আমাদের দূরত্ব হবে 25 কিলোমিটার। আমার শরীর প্রচুর পরিমাণে কাঁপতেছে, যেটা শারীরিকভাবে মানে খুবই বেশি উইক হয়ে গেছে। আনিস গাড়া মসজিদ গাড়া মসজিদ গাড়া মসজিদ গাড়া মসজিদ গাড়া মসজিদ হ্যালো, আমি মোহাম্মদ আলামিন আকিক। সাইকেলিং, সুইমিং, রানিং এই তিনটা জিনিস পছন্দ করে থাকি। সাইকেলিং করে আমি বাংলাদেশের 64 জেলা ভ্রমণ করেছি। তাছাড়া সুইমিং করে বাংলা চ্যানেল সহ পদ্মা, মেঘনা, যমুনা, বাংলাদেশের সকল বড় বড় নদীগুলো ক্রস করছি। আর আজকে আমি বর্তমানে আছি ব্রহ্মপুত্র নদীতে। ব্রহ্মপুত্র নদীতে জেলা ক্রীড়া অফিস কুড়িগ্রামের সহযোগিতা এবং সাপোর্টে হচ্ছে আমরা 25 কিলোমিটার সুইমিং করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সময় টিভিকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। হ্যালো বন্ধুরা, আমি মোহাম্মদ আলামিন আকিক। সাইকেলিং, সুইমিং, রানিং এই তিনটা বিষয় খুবই পছন্দ করে থাকি। সেই সূত্রপাত ধরে আজকে যাচ্ছি কুড়িগ্রামে। মূলত কুড়িগ্রামে ব্রহ্মপুত্র নদী সাঁতার কেটে ক্রস করবো। সেখানে 25 কিলোমিটার একটা সুইমিং রোড আমাদের অতিক্রম করতে হবে। এই সুইমিং আয়োজন করেছে জেলা ক্রীড়া অফিস কুড়িগ্রাম। তাছাড়া সার্বিক সহযোগিতা করবে উপজেলা প্রশাসন চিলমারির। আর আমি বর্তমানে ঢাকা থেকে আমি এবং কামাল যাচ্ছি, আমার বন্ধু। তাছাড়া আমাদের সাথে আরেকজন অ্যাড হচ্ছে, সেটা হচ্ছে ইস্তেক ভাই। সুতরাং চলুন আমরা কথা না বলে আগে কুড়িগ্রাম, মানে আমাদের এখন রৌমারিতে যেতে হবে। লম্বা একটা জার্নি, প্রায় 12 ঘন্টা জার্নি করে আমাদের যেতে হবে কুড়িগ্রামের রৌমারিতে। সেই উদ্দেশ্যে আমরা বর্তমানে সিএনজি করে যাচ্ছি গাবতলী বাস টার্মিনালে। গাবতলী বাস টার্মিনাল থেকে সকাল 9টার দিকে একটা বাস ছেড়ে যায় রৌমারির উদ্দেশ্যে আমাদের জানা মতে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা বাস টার্মিনালে গিয়ে দেখি ওই বাসটা ছেড়ে গেছে অলরেডি 8টার দিকে। কি আর করা, এখন আমরা সোনার বাংলা বাস ধরে যাচ্ছি শেরপুরের উদ্দেশ্যে। সাধারণত আমি ট্রাভেল করতে অনেক বেশি পছন্দ করে থাকি, কিন্তু দিনের বেলায় এত লং বাস জার্নি করেছি কিনা পূর্বে মনে পড়তেছে না। যাই হোক, বাসে ওঠার পর থেকে আমার থেকে কেন জানি বিরক্ত লাগতেছিল। চেষ্টা করতেছিলাম ঘুমিয়ে পড়ার জন্য, কিন্তু ঘুম তো আর আসতেছিল না। ওই দিক দিয়ে ইস্তেক ভাই এবং কামাল, কি যে ঘুম ভাই, মানুষ কেমনে পারে এমনি ঘুমাইতে, তাও দিনের বেলায় বাসের ভিতরে। যাই হোক, আমিও ঘুমানোর চেষ্টা করতেছিলাম আর বাসের জানলা দিয়ে বাইরের দৃশ্যগুলো দেখতেছিলাম। আমি সবসময় এই জিনিসটা খুব বেশি এনজয় করি, কারণ সকল কিছুকে পিছনে ফেলে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই জিনিসটা ভাবতে গেলে আমার কেমন জানি ভালো লাগে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, সাইকেল নিয়ে বাংলাদেশের 64 জেলা ভ্রমণের সময় আমি এই রাস্তাটা ব্যবহার করেছিলাম ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য। তাই অনেক কিছু মনে পড়তেছিল, যে এই জায়গায় থেমেছি, খেয়েছি, ইত্যাদি ইত্যাদি। এমন করতে করতে কখন যে আমিও নিজে ঘুমিয়ে পড়েছি তার হিসাব নেই। ফাইনালি হচ্ছে আমরা শেরপুর বাস স্ট্যান্ডে চলে আসছি। এটা হচ্ছে সোনার বাংলা বাস টার্মিনাল। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, সকালবেলা কিন্তু আমরা বাস খুঁজছি প্রচুর পরিমাণে, যে সরাসরি আমরা রৌমারিতে চলে যাব, কিন্তু বাস পাইনি। আমরা গাবতলী থেকে তার জন্য শেরপুর বাস না পাওয়ার কারণে আমরা শেরপুর চলে আসছি। আর এই মুহূর্তে প্রায় 6 ঘন্টার মতো জার্নি করে শেরপুর আসা। সত্যি বলতে দিনের জার্নি এতটা বাজে, যদিও সাইড ভিউটা খুবই ভালো ছিল। আর কামাল তো আরও বিরক্তকর হয়ে গেছে। যাই হোক, সব মিলে সবাই ফ্রেশ ট্রেশ হয়েছি। আর এই যে আমাদের ইস্তাক ভাই, এখন আমরা খাওয়া দাওয়া করবো। কুমিল্লা থেকে লাগছে, আমরা এখন কুমিল্লা এসেছি মোতার। ভাই কুমিল্লা কি মানুষ মুততেই যায়? বুঝি না, খালি এই একটা জিনিস আমি বুঝি না, শেরপুর বাস টার্মিনাল থেকে মাত্র 5 টাকা অটো ভাড়া দিয়ে আমরা খোয়ারপাড় আসছি। খোয়ারপাড় শাপলা চত্বরে এসে দেন দুপুরে লাঞ্চ করলাম, কারণ 3টা বেজে গেছে অলরেডি। আর এখন আমরা সিএনজি স্থানে, এই সিএনজি গুলো দিয়ে হচ্ছে রৌমারিতে চলে যাব। এখান থেকে ভাড়া লাগতেছে আমাদের 280 টাকা করে, বুঝতে পারতেছেন? 280 টাকা মানে 90 কিলোমিটার রাস্তা, খুব পেন হয়ে যাবে। যাই হোক, চলো দেখা যাক কি হয়। কি আর হবে, 90-92 কিলোমিটার সিএনজি জার্নি করলে যা হওয়ার কথা তাই হয়েছে। তার উপরে আমি বসেছি সিএনজির সামনের সিটে। প্রায় 3 ঘন্টা সিএনজি জার্নি করার পর আমরা বর্তমানে রৌমারিতে অবস্থান করতেছি। আর রৌমারিতে আস্তে আস্তে অলরেডি রাত হয়ে গিয়েছে। পূর্বেও আমি যখন রৌমারিতে এসেছিলাম সাইকেল নিয়ে, তখন এই টাইমটাই এসেছিলাম। যাই হোক, রৌমারিতে আসার পর আমি আমার টিমমেটদের সাথে দেখা করি। দেন তাদের থেকে শুনতে পারি আমাদের এখন 1.5 থেকে 2 ঘন্টা অটো জার্নি করে যেতে হবে সাহেবের গ্রামে, কারণ উলিপুর পুরাতন আনসার ক্যাম্প থেকে আগামীকাল সকালে আমাদের সুইমিংটা শুরু হবে। আর সেখানকার চেয়ারম্যান বাড়িতে রাত্রের অতিথি হিসেবে আমরা থাকবো। ফাইনালি হচ্ছে আমরা এখন ঘুমিয়ে পড়বো। আর প্রচুর পরিমাণে প্যারা নিছি। আগামীকালকে সকালে হচ্ছে 25 কিলোমিটার সাঁতার কাটতে হবে, সেটা বুঝতে পারতেছেন।
চলুন কি হয়েছে সেটা আগামীকালকে বলবো, এখন ঘুমিয়ে পড়ি। ফাইনালি হচ্ছে আমরা ঘর থেকে বেরিয়ে পড়লাম। ঘুম থেকে ওঠার পর এখন নিজেকে খুবই ফ্রেশ মনে হচ্ছে, কারণ গতকালকে কিন্তু প্রচুর পরিমাণে জার্নি ছিল, ঘোড়ার গাড়ি। যাই হোক, এখন আমরা রৌমারীর সাহেবের আলগা গ্রামে আছি আর মুজাফর হোসেন চেয়ারম্যান বাড়িতে আছি মূলত। এখানে আমরা সকালে নাস্তাটা করব, দেন আমরা আবার আমাদের সুইমিংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। সবাই খুব সুন্দর একটা পরিবেশে আমরা নাস্তা করতেছি, কারণ সবাই উঠানে বসে, দেখতে পাচ্ছেন যে উঠানে বসে সবাই নাস্তা করতেছে চেয়ারম্যান বাড়িতে। আর আমাদের সুইমিং টিমগুলো হচ্ছে এই দেখতে পাচ্ছেন, সাহেবের আলগা সবাই হচ্ছে টিমমেট, খুব ভালো সুইমিং হবে। ওকে, সবাই রেডি? ও নাস্তা করার পর অতিথিবৃন্দুদের নিয়ে আমাদের সুইমিং রুটটা আলোচনা করা হয় এবং সম্পূর্ণ পরিকল্পনাটা সবাইকে বলে দেওয়া হয়। তারপর সুইমিং প্রতিযোগিতায় যে যে অংশগ্রহণ করবে জেলা ক্রীড়া অফিস কুড়িগ্রামের উপস্থিত সিটে সাইন করে আমরা এখন যাত্রা শুরু করলাম সেই ঐতিহাসিক সাঁতার ব্রহ্মপুত্র নদীর পাড়ের উদ্দেশ্যে। এই হচ্ছে ব্রহ্মপুত্র নদী, আর এখান থেকে মূলত আমাদের সাঁতারটা শুরু হবে টানা 25 কিলোমিটার আমাদের সুইমিং করে চিলমারি নদী বন্দর। আর আমরা বর্তমানে আছি সাহেবের আলগাতে, রৌমারী। চলুন কথা না বলে, এটার উদ্দেশ্য হচ্ছে আসাম, ঠিক আছে, আর একটুখানি দূরে আছে মেঘালয় এবং 20 মাইল দূরে হচ্ছে ভুটান। তার মানে যদি একটা নদী দিয়ে উজানে যেতে পারি তাহলে তার মানে বুঝতে পারতেছেন আমরা একদম ইন্ডিয়ার পাশে আছি। আমরা ব্রহ্মপুত্র নদীর পাড়ে আছি আর আমাদের গেটআপও সবার চেঞ্জ হয়ে গেছে। সবাই হচ্ছে যার যার মতো করে ওয়ার্কআউটগুলো করবে। আমরা কিছুক্ষণ পরে গ্রুপিং ওয়ার্কআউটও করব। দেন হচ্ছে এখানে স্থানীয় জনগণ, স্থানীয় প্রশাসন থেকে শুরু করে আর জেলা ক্রীড়া অফিসের কর্মরত কুড়িগ্রামের সবাই এখন উপস্থিত আছে। এই ধরনের ক্যাম্পিংগুলো করার মূল কারণ হচ্ছে স্থানীয় মানুষদের সাঁতারের প্রতি একটা আগ্রহ করে তোলা। কারণ আমরা জানি প্রতি 40 মিনিটে বাংলাদেশে গড়ে একজন করে মানুষ মারা যায় যে সাঁতার না পারার কারণে। সুতরাং সেই জায়গা থেকে সেই মেসেজগুলো দেওয়ার জন্য মূলত আমাদের এই বড় বড় ইভেন্টগুলো করা। পদ্মা, মেঘনা, যমুনা, পরে এখন ব্রহ্মপুত্র নদী, ইনশাল্লাহ এমন বাংলাদেশের সকল নদীতে আমাদের সুইমিং করার ইচ্ছা আছে। চলুন তাহলে ওয়ার্কআউট করে নিই। স্থানীয় মানুষদের আগ্রহ এবং আন্তরিকতা অনেক বেশি ছিল। সবার মাঝে একটা উৎসবমুখর পরিবেশ দেখতে পেয়েছি। যেহেতু আমাদের 25 কিলোমিটার সুইমিং করতে হবে, তাই সুইমিং ওয়ার্কআউটটা কিন্তু খুব বেশি জরুরি। তাই আমরা সুইমিং ওয়ার্কআউট শুরু করলাম। On a new adventure. আমরা 20-25 মিনিট সুইমিং ওয়ার্কআউট করার পর স্থানীয় মিডিয়া, স্থানীয় প্রশাসন এবং সম্মানিত অতিথিবৃন্দুদের সমন্বয়ে আমাদের সুইমিংটা উদ্বোধন করা হয়। ধন্যবাদ সবাইকে এত আন্তরিকতা দেখানোর জন্য। এবার মিশন ব্রহ্মপুত্র, এবার মিশন ব্রহ্মপুত্র। হ্যালো বন্ধুরা, ফাইনালি হচ্ছে আমাদের ব্রহ্মপুত্র নদীর যে সুইমিংটা এখন শুরু হয়ে যাচ্ছে। সত্যি বলতে 25 কিলোমিটার আমরা শুরু করতেছি রৌমারী থেকে, আর আমরা যাবো চিলমারি বন্দরে। আমাদের দূরত্ব হবে 25 কিলোমিটার। বুঝতে পারতেছেন কেমন এক্সাইটেড হবে। সবাইকে লিড দিচ্ছে আর দেখা যাক কি হয়। লেটস গো। ক্লান্ত শরীর নিয়ে শেষ পর্যন্ত আমরা সকাল 10:57 ব্রহ্মপুত্র নদের উপর ঝাঁপিয়ে পড়ি। রৌমারী সাহেবের আলগা থেকে 17 জন সাঁতারু। উদ্দেশ্য 25 কিলোমিটার সাঁতার কেটে চিলমারি নদী বন্দরে যাওয়া। নদীর পানি স্বচ্ছ দেখে বুঝতেই পারতেছিলাম পানি ঠান্ডা হবে, কারণ ব্রহ্মপুত্র নদের উৎপত্তি হিমালয়ের পর্বতমালার কৈলাস সিংহের নিকট জিমা ইয়াংজং হিমাবাহে, যা তিব্বতের পশ্চিম অঞ্চলে অবস্থিত। তাই পানি ঠান্ডা হওয়াটা স্বাভাবিক, কিন্তু আমার প্রত্যাশার চেয়ে অনেক বেশি পানি ঠান্ডা ছিল, যার জন্য আমাকে বকতে হবে। So many words unspoken. You took my heart, it's already broken. You don't have to wait. I can take the pain. প্রচুর পরিমাণে পানি ঠান্ডা। It's a new adventure.
হ্যাঁ পানি যতটা স্থির মনে হচ্ছে প্রকৃতপক্ষে পানি এত স্থির না, পানিতে একটা স্রোত কাজ করতেছিল। তার উপরে কিছুক্ষণ পরপর পানির একটা ঘূর্ণিপাক আমরা দেখতে পেয়েছি, যেটার মধ্যে পড়ে গেলে আমাদের সুইমিং করতে অনেক বেশি কষ্ট হইতো। একটু লক্ষ্য করলে দেখতে পাবেন কিছুক্ষণ পরপর নিচ থেকে যেন কেমন ঘূর্ণিপাক করে পানি উপরের দিকে উঠতেছে। দুই ঘন্টা পরপরই আমাদের সুইমিং এ দুইটা গ্রুপে আলাদা হয়ে যায়। প্রথম দিকে থাকে রাব্বি এবং ফেরদৌস ভাই, আর দ্বিতীয় গ্রুপে আমি, কামাল, ইস্তেক ভাই সহ আর বেশ কয়েকজন একসাথে সুইমিং করতে থাকি। এইভাবেই রেস্কিউ টিমের ট্রলার গুলো আমাদের চারপাশে ঘুরতেছিল। আমাদের যে কোনো সমস্যা তারা সমাধান করার জন্য সর্বদা প্রস্তুত ছিল। ধন্যবাদ রেস্কিউ টিমকে এত সাপোর্ট দেওয়ার জন্য। 3 hours later. 3 ঘন্টা ক্রস করার পরে আমার অবস্থা খারাপের দিকে যেতে থাকে, কারণ আমি শীতে যেন জমে যাচ্ছিলাম। যেহেতু আমার এটা লং সুইমিং এর সর্বোচ্চ ডিস্টেন্স 25 কিলোমিটার, তাই আমি আমার নিজের লিমিটকে ক্রস করার চেষ্টা করতেছিলাম। আমার ইতিপূর্বে কিন্তু 16.1 কিলোমিটার সুইমিং করা হয়েছে, যেটা বাংলা চ্যানেলে দেখেছেন। তার উপরে 13 কিলোমিটার সুইমিং করেছি, যেটা পদ্মা নদী ক্রস করার সময়। সকল প্রতিকূল বাধা পেরিয়ে কিন্তু আমি পদ্মা নদী ক্রস করতে সক্ষম হয়েছিলাম। তাই এখানে আমার শীতটা একটা বড় বাধা হয়ে দাঁড়ায়। আমি আমাকে ক্রস করতে যাচ্ছি, মানে আমি আমার লিমিটকে ক্রস করতে যাচ্ছি, সেই চিন্তাধারা মাথায় রেখে আমি আবারও সুইমিং করা শুরু করি। কিন্তু শারীরিকভাবে প্রচুর পরিমাণে দুর্বল হয়ে যাচ্ছিলাম, সেটা বুঝতে পেরেও। 4 ঘন্টা সুইমিং করার পর শীতে আমার অবস্থা প্রচুর খারাপ। এই দিক দিয়ে আমার সাথে বদর ভাই এবং অন্যান্য সুইমাররা একের পর এক কুইট করতে থাকে। আমিও কুইট করবো এমন চিন্তাধারা করি, কিন্তু নদীর দুই পাশের মানুষের আগ্রহ এবং অভিনন্দন এত পরিমাণে বেশি ছিল, যেটা নতুন করে সুইমিং করার জন্য অনুপ্রেরণা পাই। আমি আমার লিমিটকে ক্রস করার জন্য যেন সাহস পাচ্ছিলাম। ধন্যবাদ দুই পারের মানুষকে। আর এদিক দিয়ে ইস্তেক ভাই এবং কামালের থেকে আমি অনেকটা পিছনে পড়ে যাই। 5 ঘন্টা সুইমিং শেষে আমার প্রচুর পরিমাণে ক্ষুধা লাগে। খেজুর এবং স্লাইন পানি খাওয়ার পর আমার শরীর কাঁপা বন্ধ হচ্ছিল না, তাই আমি ক্ষুধা নিবারণ করার জন্য বিস্কুট খাইতে বাধ্য হই। সুইমিং এর ফিনাল রুল অনুযায়ী সুইমিং চলাকালীন কোনো রকম সাপোর্ট নেওয়া যাবে না। যদি পানি পান করা বা খেজুর বা অন্যান্য কিছু খাওয়া দাওয়া করতে হয়, তাহলে আমাকে এইভাবেই করতে হবে, সাপোর্ট ছাড়া। আস্তে আস্তে আমি আমার লক্ষ্যের দ্বার প্রান্তে পৌঁছাচ্ছি। লক্ষ্যে পৌঁছাচ্ছে কিন্তু বাসটেকও। বাসটেক.com একটি বিশ্বস্ত অনলাইন প্ল্যাটফর্ম। আপনি চাইলে আপনার সাংসারিক জীবন সহ ট্রাভেলে অনেক কিছু সংগ্রহ করতে পারেন। প্রতিদিন হাজারো পণ্য নিয়ে লাইভ পছন্দ আপনার লক্ষ্যে পৌঁছে দিবে বাসটেক.com। আর এই রেফারেন্স দিলে পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট। বিস্তারিত লিংক ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্ট বক্সে পিন করা থাকবে। এই কথাটা শোনার পর নিজের আত্মবিশ্বাসটা কতটুকু বেড়ে যায় সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের অলরেডি 5 ঘন্টা 30 মিনিট সুইমিং করা হয়ে গিয়েছে। এখন আমরা ফিনিশিং লাইনের একদম কাছাকাছি। আমি, কামাল, ইস্তেক ভাই এবং নাজমুস সাকিব। ওই দিক দিয়ে কিন্তু প্রথম গ্রুপে যারা ছিল তারা ফিনিশ করা শুরু করছে। এই ঐতিহাসিক সাঁতারের প্রথম ফিনিশার হচ্ছে রাব্বি রহমান। অসাধারণ সুইমিং করে রাব্বি। তারপর এক এক করে ফিনিশিং পয়েন্টে আসতে থাকে দ্বিতীয় স্থান অর্জন করে মেসকাত আলী এবং তৃতীয় স্থান অর্জন করে SM ফেরদৌস আলম, উপপরিচালক ক্রীড়া অধিদপ্তর, ঢাকা। ওনার কথা আলাদা করে বলতে গেলে অনেক কিছু বলা যায়। সাঁতারের প্রতি আগ্রহ এবং আন্তরিকতা সত্যি ভাষায় প্রকাশ করার মতো না। যাই হোক, চতুর্থ স্থান অর্জন করে রায়হান আরাফাত। তারপর আমাদের দ্বিতীয় টিমটা আসতে শুরু করে। আমাদের কামাল এবং আয়রনম্যান, হ্যাঁ, দুইজনই এখানে খুব সুন্দর সাঁতারছে। আর 100 মিটার, তাই 25 কিলো সাঁতার হবে।
এই সামনে ওই ফিনিশিং লাইন 25 কিলো আমি 14 কিলো করে কুইট করেছি হ্যাঁ শাবাশ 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 এক্সিলেন্ট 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 শেষ মুহূর্তে পিছনে আরো দুইজন আছে কামাল এবং ইসহাক ভাই একই টাইমে ফিনিশ করে পঞ্চম এবং ষষ্ঠ স্থান অর্জন করে তারপর সপ্তমতম স্থান অর্জন করে নাজমুস সাকিব আর অষ্টমতম স্থানে আমি আসি ও শরীর আর চলে না একটু একটু হাঁটো ধন্যবাদ ধন্যবাদ ভাই হাঁটেন একটু হাঁটেন একটু হাঁটো হাঁটো হাঁটি যাও হ্যাঁ যাও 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 ইতিমধ্যে আমরা অষ্টম স্থান অধিকারীকে পেয়ে গেছি আমি আমার ব্যালেন্স সম্পূর্ণ হারিয়ে ফেলছিলাম এতটা দুর্বল লাগতেছিল যে আমি হাঁটতে পারতেছিলাম না আর সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে শীতে আমি এমন পরিমাণে কাঁপতেছিলাম নিজেকে কন্ট্রোল করা আমার জন্য কষ্টকর হচ্ছিল নিজের লিমিটকে ক্রস করা যে কতটা আনন্দদায়ক সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না সকাল 10:57 থেকে শুরু করে বিকাল 4:51 পর্যন্ত টানা 5 ঘন্টা 54 মিনিট 25 কিলোমিটার রাস্তা সাঁতার কেটে এখন বর্তমানে আমি দাঁড়িয়ে আছি কুড়িগ্রামের চিলমারি নদী বন্দরে সুইমিং শেষ করলাম আলহামদুলিল্লাহ যে 25 কিলোমিটার টানা সুইমিং কমপ্লিট হলো এটা আমার ব্যক্তিগতভাবে প্রথম যে ডিস্টেন্সটা তৈরি হয়েছে 25 কিলোমিটার সুইমিং করছে যাক এখন পুরস্কার বিতরণ অনুষ্ঠান আর সত্যি বলতে আমার শরীর প্রচুর পরিমাণে কাঁপতেছে যেটা শারীরিকভাবে মানে খুবই বেশি উইক হয়ে গেছে এমন পরিস্থিতিতেও আমাকে ক্যামেরা ইউজ করতে হয় তার মানে বুঝতেই পারছেন যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর হ্যাঁ স্থানীয় মানুষের আগ্রহ এবং অভিনন্দন জানানোর বিষয়টা আজীবন মনে থাকবে সবাইকে অসংখ্য ধন্যবাদ বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের রিস্কু টিম মেম্বারদেরকে ফিনিশিং পয়েন্টে আসার পরে শত শত মানুষের উপস্থিতিতে আনন্দের মাত্রাটা আরো বেড়ে যাচ্ছিল তার উপরে চিলমারির সম্মানিত ইউনু মহোদয় ওসি মহোদয় উপজেলা ভাইস চেয়ারম্যান কুড়িগ্রাম জেলা ক্রীড়া অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অভিবাদন ও আন্তরিকতায় আমাদের আনন্দের মাত্রাটা আরো শতগুণ বাড়িয়ে দেয় ধন্যবাদ সবাইকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যারা ফিনিশ করেছে তাদেরকে সবাইকে একটা করে মেডেল এবং জেলা ক্রীড়া অফিস কুড়িগ্রামের পক্ষ থেকে সার্টিফিকেট প্রদান করা হয় আর যারা ফিনিশ করতে পারেনি তাদেরকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয় এর মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটা সমাপ্ত হয় অনুষ্ঠানটা এখানেই শেষ হলো আর চিলমারি এই জায়গাটা কিন্তু আমি এর পূর্বে এসেছিলাম যখন সাইকেল নিয়ে বাংলাদেশের 64 জেলা ভ্রমণ করি তখন চিলমারি থেকে আমি রৌমারি গিয়েছিলাম আর ট্রলারে করে বাংলাদেশের 64 জেলা সাইকেল নিয়ে ভ্রমণ করার সময় বিভিন্ন মানুষের সাথে পরিচয় হয়েছে আবার এগুলো রিপিট হচ্ছে এখন আমরা খাওয়া দাওয়া করবো খাওয়া দাওয়া করে দেন বেরিয়ে পড়বো ঢাকার উদ্দেশ্যে খাওয়া দাওয়া শেষ করে চিলমারির ডাক বাংলোতে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে চিলমারির মাটিকাটা বাস টার্মিনাল থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করি সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য যদি আমাকে সাপোর্ট করতে চান আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন আর যদি এই ধরনের অ্যাডভেঞ্চার লাইভ দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজকে ফলো দিতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে নতুন অ্যাডভেঞ্চারে আল্লাহ হাফেজ Tell me pretty lies, look me in the face, tell me that you love me.